ঘুম থেকে উঠে পাখি কিংবা গাড়ির হর্নের শব্দ এবং ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত মানুষের কোলাহল বা টিভির শব্দ আমরা হরহামেশাই শুনতে পাই। তবে আপনাদের কি জানা আছে এই শব্দ ছাড়াও পৃথিবীর এক ধরনের নিজস্ব শব্দ রয়েছে? শুধু পৃথিবী না, মহাবিশ্বের প্রতিটি বস্তুরই রয়েছে নিজস্ব শব্দ। এখন প্রশ্ন আসতে পারে, মহাকাশে তো শব্দ শোনা যায় না, তাহলে এই শব্দ রেকর্ড করা হলো কিভাবে? উত্তরটি হচ্ছে, প্রতিটি বস্তুরই নিজস্ব তড়িৎচৌম্বকীয় তরঙ্গ বা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ থাকে, যা বর্তমান প্রযুক্তির সাহায্যে সাউন্ড ওয়েভ বা শব্দ তরঙ্গে রূপান্তর করা যায়। এভাবে বিজ্ঞানীরা সৌরজগতের সবগুলো গ্রহ, এমনকি সূর্যেরও শব্দ রেকর্ড করেছেন। চলুন ঘুরে আসি বিভিন্ন গ্রহে আর শুনে নেই কেমন তাদের শব্দ।